নমস্কার বন্ধুরা, আজ আমি চলে গেলাম জমিতে কিছু খারকোল পাতা তুলবো বলে। আর খারকোল পাতা বাটা খেতে কার না ভালো লাগে। গরম ভাতের সঙ্গে খারকোল পাতা বাটা হলে জাস্ট জমে যায়, আর কোনো সবজিই লাগবে না। এরপরে কয়েকটা খারকোল পাতা ভালো করে তুলে আমি পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, তাহলে আমার পেস্ট করতে একটু সুবিধা হবে। এরপর ঝুরি ঝুরি করে কেটে রসুন ছুলে নিলাম, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে এরপর কড়াইতে একটু গরম করে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো রসুনটাকে নেড়ে চেড়ে দিয়ে দেবো কালো জিরেটাকে নেড়ে ভালো করে একসঙ্গে সবগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে এরপর আমি কিন্তু যে খারকোল পাতাটাকে কুচি করে কেটে নিয়েছিলাম ঝুরি করে, সেটা এরপর আমি ওই একই কড়াইতে দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আর এই খারকোল পাতা বাটাটা কিন্তু শিলনোড়াতে বেটে খেলেই কিন্তু ভালো লাগে, আর মিক্সিতে করলে সেরকম অতটা টেস্ট হয় না। আর যার যেরকম সুবিধে সেই অনুযায়ী কাজ করবে। আজ আমি শিলনোড়াতেই কিন্তু আমি পেস্ট করছি। এরপর আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এবার কড়াইতে একটু তেল গরম করে দিয়ে দেবো বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আর আজকের আমার এই বাটাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই খারকোল পাতা বাটাটা খেতে কিন্তু বেশ ভালো, আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাচ্ছে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।